আজকে আমি তোমাদেরকে দ্য ক্যাটের ইউনিট 2 থেকে কিছু শর্ট আনসার টাইপ কোশ্চেন দিচ্ছি, যেগুলো 2 মার্কের কোশ্চেন। এই কোশ্চেনগুলো তোমরা খাতায় তুলে নিয়ে একটু প্র্যাকটিস করবে। দেখে নাও প্রথমের কোশ্চেনটা কি বলেছে। হোয়াট ডাজ দ্য গেস ডু ইনস্টিড অফ গিভিং দ্য ক্যাট সামথিং টু ইট? তাহলে কিভাবে লিখবে? ইনস্টিড অফ গিভিং দ্য ক্যাট সামথিং টু ইট, কমা, দ্য গেস স্টুপ ডাউন অ্যান্ড স্ট্রোক দ্য ক্যাট অ্যান্ড সেজ পোর পুসি পোর পুসি। 2 নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো। হাউ ডাজ দ্য ফ্যামিলি টেক দ্য ক্যাটস অ্যাকশন এগেনস্ট দ্য গেস? কী করবে তাহলে তোমরা? দ্য ডিলাইটেড ফ্যামিলি রিমার্ক, কমা, কোটেশন শুরু করবে, ইজ নট ইট সুইট অফ হিম, ইজ নট হি ইন্টেলিজেন্ট, হি ওয়ান্ট ইউ টু গিভ হিম সামথিং টু ইট। 3 নম্বর কোশ্চেনটা দেখো। হাউ ডাজ দ্য গেস হাইড হিজ ট্রু ফিলিংস এগেনস্ট দ্য ক্যাট? আর একটা অর দিয়ে কোশ্চেন আছে। হোয়াট ডাজ দ্য গেস ডু উইথ টিয়ার্স অফ রেজ অ্যান্ড পেন ইন হিজ আইজ? দুটো কোশ্চেনেরই সেম আনসার, দেখে নাও আনসারটা। উইথ টিয়ার্স অফ রেজ অ্যান্ড পেন ইন হিজ আইজ দ্য গেস অ্যাফেক্ট টু বি ভেরি মাচ অ্যামিউজ অ্যান্ড শট আউট এ বিট অফ ফিশ ফ্রম হিজ প্লেট অ্যান্ড হ্যান্ড সিট ডাউন। 4 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখে নাও। হাউ ডাজ দ্য ক্যাট রিসিভ দ্য বিট অফ ফিশ হ্যান্ডেড ডাউন বাই দ্য গেস? দ্য ক্যাট জিঞ্জারলি রিসিভ দ্য বিট অফ ফিশ হ্যান্ডেড ডাউন বাই দ্য গেস উইথ এ লুক ইন হিজ আইজ দ্যাট সেজ অ্যানাদার টাইম মাই ফ্রেন্ড ইউ ওন্ট বি সো স্লো টু আন্ডারস্ট্যান্ড। 5 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো। হোয়াই ডাজ দ্য ক্যাট রেক দ্য গেস ইনস্টিড অফ গিভিং দ্য ক্যাট সামথিং টু ইট, comma, the guest stoop down and stroke the cat and says, poor pussy. The cat soon tries of that, so the cat rakes the guest. 6 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো। Why does the cat retire to a safe distance from the guest? The cat retired to a safe distance from the guest because he understands the tear of rage and pain in the guest's eyes. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।